Hi friends, welcome to my channel, Bengali Blogger Margaret. So, आज के रथ तो तुम्हारा कल के देखे हमने रथ नहीं रथ का तीन तला रथ बाबू रथ आ गल बचर और तार आगे बचर रथ अठा तो गल बचर रथ चालय एक्चुअली चालय क्या सबई जान तो तार आगे बचर रथटा खूब ही अवस्था खराब मैंने कि नुंडा टुंडा हो गए एम रथ भलो आ हमार इच्छे हलो ना एक नतून रथ केवा उचित एम लकडाउन बहरे एकदम ही बेरोना ऐले तो शुद्ध रथटाई एने डेकोरेशन किच्छू नहीं मार्केटे कौ कि पेलम ना भेवेल आज के जब और मैं जाए तनय नहीं आसबे तो तनय आज के मर्निंग ड्यूटी पड़े गो जावा तो अगत्या करब क्य करब सकाल चिंता कर हठात मन पड़ल गाचे आम पता तो आम पता छिड़े नहीं अनेकगुलो आम पता छिड़े नहीं गाचे और गाचे प्रचुर फुल फटे तुम्हारे देखिए से जबा फुल और ये जबा फुलगलो एकदम सन्धे अब्दि ए रकम ही थे मैं रिवला जो आप सन्धे दवार पर रिवला तो जो आप फुल जदि मैं आसन के फेले दीते हैं तक ए रखम तरताजा थे तो फुलगलो दिए और आम पता दिए बेसिकाली पुरो रथटा सजाब तो चलो रथटा सजिए नहीं तुम्हारे आसि तुम्हारा देखते चले रथ सजिए पुरो पुरो रथ सजानो तुम्हारे एक बैक कैमरा को देखा तेल तुम्हारा बुझते पर कमेंट सेक्शने जानियो हमार ऐल रथ आज के केमन आशा करी एक भलो चलो तेल तुम्हें देखा देखते आम पता दिए दाड़ करान चेष्टा कर दाड़ी अभी ए रकम भाव दिए जिनटा के आर भरे ये प्रथम मन आई मन प्रथम बचर ठाकुर प्रत्येक बचर ठाकुर चेन्ज कराटा ठीक प्रेफार करीना ये प्रथम तलाय बसे जगन्नाथ देव सुभद्रा जी और बलराम जी और एखने बसे गोपाल और राधा रानी सेकेंड थाके और एकदम नीचे बसे आमार तीन जन गोपाल सो ये पुरो लुकटा और यहाँ हे स्टार ग्लोरि तुम्हारे देखिए से स्टार ग्लोरि ही अने के कुंज फुल बोले तार ही एक शाखा हमें भेंगे नहीं सो यहाँ हे पुरो लुक हमार ऐले रथर तुम्हरा देखते थको और एकटू पर ही रथ नहीं बेरोब तार आगे एकटू किछु खावा दावा करे नेब एखन आमादेर लांच हयनी और एकटू पर ना बिकेले नागाद तो देखे बोलो साइडगुलो देखाच्छि आमि साइडगुलो एरकम भाबे आमपातागुलो चलछे ओखानेओ सिंदूरेर फोटा दियेछि शुनेछि जे आमपाता नाकि शुभ तो सेई जोन्नो आमपाता दियेई आमि साजियेछि आजकेर लुकटा आमार छेलेर रथेर लुक एखनो दड़ी बाँधा हयनि दड़िटा बाँधबे आमार पुरो काज कमप्लीट तो चलो आमरा एकटु खेये तारपरे रथ निये बेरोबो जे सब परिवारे आमार सब छेले मेयेरा आमार भाई आमार भाई आज के भोग दिए उच्छे सेद्ध माखा और आलू पटल मुग डाल दिए और एदी के आज के रथ थे नामालाम ना सबाई के एक संगे भोग दिए दिए एक ही जिनिस और आमार छेले बोलछे आमारटा जल खाच्छे उनी एदेर संगे सबार संगे बसे चलो एबार आमरा खेते जाई आज के एक जिनिस तोमादेर संगे शेयर करछि एकटा जिनिस एसेछे चलो तोमादेरके देखाई खुले आज के हैंड क्रीम ठीक है ने वावेर होचे हैंड एंड नेल्स क्रीम सो आमी एटा रिव्यू देबो इटा आमी आज के हाथे पेयेछि एक्चुअली
দাঁড়াও একটু বাবা। সো দেখতেই পাচ্ছো আমার হাতে যেটা রয়েছে অনেক একটু লাইটের প্রবলেম হচ্ছে। ওয়াওয়ের হ্যান্ড ক্রিম, এটা নেলস অ্যান্ড হ্যান্ড ক্রিম। সো আমি এটা রিভিউ দেবো খুব শিগগিরই, আজকে পেলাম। এবার চলো আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চের টেবিল। আজকের মেনু আমাদের এই যে মোরলা মাছ ভাজা, আমার ছেলে খুব ভালো খায়। আর এদিকে হচ্ছে পটল, আলু, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। মা এটা কিসের বাটা? খারকোল আর চিংড়ি। আর এটা হচ্ছে খারকোল আর চিংড়ি বাটা। তোমাদেরকে এই রেসিপিটা একদিন শেয়ার করবো। আর এই দেখো আমাদের পাড়ার চোর, চোর চোর ফুল চোর, ক একটু দেখা মুখটা ডোনা, সাদা ফুল দেখেছে, চোর দেখেছে, দিন দুপুরে চুরি করতে আসে। আমি পটল দিয়ে মেখে খাচ্ছি, পটল আলুর তরকারি। তোমরা যে কমেন্ট সেকশনে জানিও যে কার কার মানে কারা কারা আজকে তাদের ছেলে মেয়েকে নিয়ে রথ নিয়ে বেরিয়েছো, কি কি এনজয় করলে না করলে, কত দূর গেলে। সো চলো জানিও আমাদের। হ্যাঁ মা, আচ্ছা চলো স্টার্ট করলাম। আমি খেয়ে ফেরত আসছি, রথ নিয়ে বেরোবো। ঘন্টিটা নিলে না আস্তে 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 টানো, ওই দিকে দেখতে হয়, ওরা সবাই দেখ আমার দিকে নোটিস করছে। হ্যাঁ তুই কিছু বলবো না, যা চলো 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 আস্তে আস্তে টানো, দেখে দেখে টানো বাবা। চলো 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 এদিকে না, এদিকে এদিকে। হ্যাঁ দাদা কই? দাদা দাদাকে দেখো, দাদা ও দাদা দিদা আমাকে দিদা ও দাদা দাদা শুনছে না, আসি আসি এদিকে টানো বাবা। এই তো বনুর বাড়ি যাবি? বনুর বাড়ি কেন, কোথায় যাবি তাহলে? বনুর বাড়ি দেখে তারপরে কোথায় যাবো? বনুর বাড়ি যাবি তখন কোথায় যাবি, কোথায় যাবি? তাহলে ব্যাক করো দিকে, তালার দিকে ব্যাক করো। দাদা তো সারাই নাই, দেখে নিয়েছে উনি, রথ চালাবে, রথ চালাবে, দাঁড়ায় দাঁড়াবে দেখে নিয়েছে। এখানে আমার ভাই বসে আছে আর এই ছেলে আমার রথ চালাচ্ছে। এত লজ্জা পায় আমার ছেলে, কিন্তু সারাদিন ধরে বলছে আমি রথ চালাবো রথ চালাবো। ডোনা কই? ডোনা কি এত লজ্জা কিসে পাচ্ছ? ওই যে আমার তো বান্ধবীকে গল্প গল্প করলো, আমি আসছি। ওই দাদা আসছে, ওই যে জামা পরে আসছে দাদা। ও রানীদি, রানীদি, এই ভাই দেখি
আমি দিয়েছি দিয়েছি হ্যাঁ খাবার আগে দিয়ে দিয়েছি প্রসাদ দা প্রসাদ দা বাবা তুমি রথটা ধরো তুমি ধরো পাশাপাশি কাকুর সঙ্গে আর ঠাকুমার সঙ্গে চলছে যাচ্ছে তোর মা সব দিক দিয়ে একদিন এমন দেখা দেখো তোর মা বাতাসা দিলে ভালো হতো শেষ দেখে তো বুঝলাম যার যে না বুঝতেই পারা যাচ্ছে নাকি যে রথ কোনো বাচ্চা কাচ্চা আছে নাকি এখানে যে বোঝা যাইব রথ পুজো করছে আমাদের সময় রথ মানে একটা বিশাল ব্যাপার ছিল আমাদের সময় রথ মানে একটা বিশাল ব্যাপার ছিল আর তখন ডোনা ছোট ছিল বায়না করতে এ করতো রথে এখন আর কে বায়না করে এখন বুঝিও না রথ তো আগে বল জয় জগন্নাথ বল দাদু বললো আরেকটা রথ আসছে দেখো আরেকটা বাচ্চা পাটি আরে আমার এদিকে আমার ছেলে এই যে আমার ছেলে বেরোচ্ছে এবার রথ নিয়ে এই দেখো শুভ কাকার বাড়ি অত দূর আর যাবো না শোনা শুভ কাকার বাড়ি আরো দূর যাবো না ভাই এই যথেষ্ট এই হ্যাঁ সব গোপালরা বসে আছে কত কথা কত কোয়ারি এবার বাড়ির পথে গমন ওই দেখো ধূপ দিনে সব নিয়ে এসে থামি বা চলো দাঁড়া
ঠাকুর এনেছি দাঁড়া, আমরা ঘর থেকে আসবো তারপরে তো এই জগন্নাথের ঘর দাঁড়ান। হ্যাঁ সবাই মিলে বেরিয়েছি আজকে। প্রসাদ দাও, প্রসাদ দাও, স্বামীকে প্রসাদ দাও বেটা। রূপো এখন যাচ্ছি আমরা শুভ কাকায়ের বাড়ি। এ দেখো আমার ছেলে মন্দিরে ঢুকছে নমা করতে। মন্দিরে নমা নমস্কার করবো আমার নাতি, দাঁড়াও। ওরে ওরে বাবা রে, হ্যাঁ দেখি সরো একটু, সরো একটু, ওই তো ওই দেখো মন্দিরে। আর এই দেখো এখানে আবার টিয়া আছে একটা, দেখেছো অবস্থা। আরেকজন যাচ্ছে রথ নিয়ে, প্রচুর গাছ আছে সুবোধের বাড়িতে, দেখতেই পাচ্ছ। একদিন এমন সময় নিয়ে আসবো যাতে প্রচুর গাছ তোমরা দেখতে পারো। আমি সন্ধ্যে সময় এসেছি বলে তোমরা বুঝতে পারছো না, প্রচুর ফুলও ফোটে, এখন ফুলও নেই গাছে। বড় জন্তু ভিতরে গেছে, আজকে ঝগড়া, আজকে ঝগড়া, আজকে বিধি শেষ। তারা খেয়েছো, ভালো লেগেছে, আর আসবে সোনা ভাই। আরেকটা স্বামীর বাড়ি এসছে, সবাই সন্ধে দিচ্ছে এখন প্রায়। কাকুর কাছে দিয়ে দিয়েছি, ভাই রয়েছে কাকুর হাতে, আর ঠামিদের বাড়ির থেকে কালেকশন হচ্ছে এখন। হ্যাঁ উপরে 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 আছে গোপালরা, বড় গোপাল ওই দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জানি বড় রাস্তা জানতেই পারলাম না এবার একই সব হ্যাঁ চলো বলো বেটা আরে যে কাকু দাঁড়িয়ে আছেন আরেকজনকে নিয়ে কাকু ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে কাকুর হাত ভাঙা তবুও কষ্ট করে ধরেছে বানানো না কেনা কেনাই কিনে যে সাজানোর তো কিছুই নেই তারপর লাস্টে ঠিক করলাম আম পাতা দিয়ে সাজিয়ে দিই একটা ফুলালাও আসেনি আজকে না তোমরা এসো এখন আমার ভাইয়ের ভক্তবৃন্দ আমি দাদার সঙ্গে চললো দাদার সঙ্গে চলছে আমার ছেলে আর ভাই ও আচ্ছা ভাই মানে মায়ের তো মা ছেলে ও আচ্ছা চারজন আর একটা রাধা রানী আছে এই যে চলে এসছে তোমার ভিডিওটা যে কিভাবে কেটে গেল আমি তো বুঝতেই পারলাম না পালাচ্ছে দেখো ভিডিও করতে হবে না গল্প জুড়ে দিয়েছে এসো আমাদের বাড়িতে আচ্ছা আচ্ছা এই যে আরেকজন রথের ফ্যান এই পাড়ায় এই একজনই আছে আর কোনো বাচ্চা নেই তো সবার বাড়িতেই অ্যাটেনশন দিতে হয় ছেলেটা একবারও বললো না জয় জগন্নাথ ঠাকুর সকলের ভালো রাখো বাবাই তো নাম রেখেছে এতক্ষণ পরে বললো এই বাড়িতেও প্রচুর গাছ আছে এখন ফুল নেই সন্ধ্যেবেলায় হ্যাঁ ফুল ফুটলে আমি তোমাদেরকে দেখাবো ফুল ফোটে রোজ রোজ ফুল ফোটে হ্যাঁ হ্যাঁ দু চারটে করে রোজ ফুল ফোটে আচ্ছা আমি ওইখানে প্রচুর গাছ রয়েছে যাই তো প্রচুর গাছ রয়েছে এবার বাড়ির দিকে রথ টানা শেষ আবার উল্টো দিকে উল্টো রথে সরি উল্টো দিকে না উল্টো রথে আবার বেরোবো জিজ্ঞাসা করে ঠামি এসছে কিনা জিজ্ঞাসা করো তো বাবা ঠামি এসছে চলো রথ এসছে ঠামির বাড়িতে একদম সন্ধেবেলায় তোমরা দেখতে পাচ্ছ কাকিমা একদম ভিতরে রয়েছে তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না এতটাই অন্ধকার কারণ আমার ভাই ওই দেখো বাইরে বসে আছে ওকে নিয়ে ভিতরে ঢুকতে হবে মশা কামড়াবে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের বলো সারাদিন আজকে রথ হয়েছে বৃষ্টি হয়নি আমার শাশুড়ি মা বলছেন আজকে রথের দিন বৃষ্টি হয় সত্যি রথ মানেই হচ্ছে বৃষ্টি
তো সারাদিন বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তাই জানলার পাশে বসে আছি, বৃষ্টিটা উপভোগ করছি। রাত্রি হয়ে গেছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম না, দিনের বেলা থাকলে বা একটু লাইট থাকলে তোমাদের অবশ্যই দেখাতাম। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাই শুভ রথযাত্রা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই, গুড নাইট।